আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা আম্মা বা'দ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন, তারই ইবাদত করার জন্য আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরুদ পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন হার্বাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক হার্বাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো কলা খাওয়ার বিশেষ 8টি স্বাস্থ্য উপকারিতা জানলে অবাক হবেন। কলা খাওয়ার বিশেষ 8টি স্বাস্থ্য উপকারিতা জানলে অবাক হবেন। শুনতে কিছুটা অদ্ভুত হলেও দেহের এমন কিছু সমস্যা রয়েছে যা রোধে ঔষধের থেকে কলা অনেক বেশি কার্যকরী। কলার মধ্যে রয়েছে প্রোটিন, প্রচুর পরিমাণ ভিটামিন এবং অন্যান্য পুষ্টি গুণাগুণ। এটি খেতেও বেশ মজাদার। সম্প্রতি একটি গবেষণায় বলা হয়, এই ফল নারীর ঋতুস্রাবের সমস্যা সমাধান করে এবং দেহে শক্তি যোগানদাতা হিসাবে কাজ করে। কলায় থাকা প্রচুর পরিমাণ ফাইবার বিভিন্ন রোগ থেকে দেহকে রক্ষা করে। আসুন জেনে নেই কলার উপকারিতা সম্পর্কে এই ভিডিওর মাধ্যমে। নাম্বার 1, কলা মানবদেহের শক্তির বা এনার্জির অত্যন্ত ভালো উৎস। এর ফলে অনেক খেলোয়াড়কেই বেশি পরিমাণে কলা খেতে দেখা যায়। নাম্বার 2, কলার মধ্যে রয়েছে অ্যামাইনো অ্যাসিড, যেটি মানসিক চাপ রোধে বিশেষ হিসাবে কাজ করে থাকে। এর মধ্যে রয়েছে ম্যাগনেসিয়াম ও ক্যালসিয়াম, যা মানবদেহের বিষণ্ণতা রোধে কাজ করে। নাম্বার 3, কলার মধ্যে রয়েছে উচ্চ পরিমাণে ক্যালসিয়াম এবং সামান্য পরিমাণ লবণ, যা মানবদেহের হৃৎপিণ্ড ভালো রাখতে অত্যন্ত সাহায্য করে। এটি উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণেও কাজ করে থাকে। নাম্বার 4, প্রতিদিন একটি করে কলা খাওয়া মানবদেহের স্মৃতিশক্তি বাড়িয়ে দেয়। নাম্বার 5, এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণ আয়রন, যা রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ বাড়ায় এবং যেসব রোগীর রক্তস্বল্পতা বা অ্যানিমিয়া রোগ রয়েছে তাদের জন্য এটি বেশ উপযোগী একটি খাদ্য। নাম্বার 6, কলা মানবদেহের হরমোনের ভারসাম্য বজায় রাখতে অত্যন্ত সাহায্য করে। নাম্বার 7, সন্তান সম্ভাবনা নারীর জন্য কলা খাওয়া খুবই উপকারী, কেননা এটি সকালবেলার দুর্বলতা কাটাতে কাজ করে এবং রক্তের শর্করার সামঞ্জস্য বজায় রাখে। নাম্বার 8, কলা পাকস্থলীর অ্যাসিডকে নিয়ন্ত্রণ করে এবং পাকস্থলীর আলসার রোধে কাজ করে থাকে। তাহলে বুঝতেই পারতেছেন সামান্য কলার ভিতরে কত রকমের উপকারিতা আছে। যেহেতু এখন গরমের সিজন পড়তেছে, আপনারা নিয়মিত কলা খাওয়ার চেষ্টা করবেন, অন্ততপক্ষে একটি করে কলা নিয়মিত খাওয়ার চেষ্টা করবেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। প্রিয় দর্শক, এরকমের ভালো ভালো স্বাস্থ্য বিষয়, রোগ বিষয় টিপস পেতে দৃষ্টি রাখুন হার্বাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেলে। আর আমাদের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে, আমাদের হার্বাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন, যেন নিয়মিত স্বাস্থ্য বিষয়, রোগ বিষয় টিপসগুলো মিস হয়ে না যায়। প্রিয় দর্শক, আরেকটু ভালো লাগলে একটি লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টস করে জানাবেন কী ধরনের স্বাস্থ্য বিষয়, রোগ বিষয় টিপস নিয়ে আসলে আপনারা উপকৃত হবেন। আমরা আসার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। প্রিয় দর্শক, মহান আল্লাহ সুবহানাহু তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।